যে গতবার থেকে এবার লোহার দাম বেশি, কাজ কামও কম, বেচা বিক্রিও কম। বডি ছুরি তৈরি করছি বেচার জন্য। বর্তমান মালের চাহিদা খুব সীমিত আকারে, কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ চাহিদা হবে। তৈরি করতেছি, মালের দাম সামনে বছর চাহিদা মালের দাম একটু বাড়ছে, তাই গ্রাহকের চাহিদা একটু কম। আশা করা যায় 5-7 দিন টাইম আছে, চাহিদা হইতে পারে। কুরবানি পশু জবাই করার জন্য ছুরি কিনতে এসেছি, কিন্তু বাজার এখান থেকে আগের দামের থেকে অনেক দাম বেশি হয়ে গেছে। লোহার দাম বেশি হয়, ছুরির দামও বেশি, তাই অনেকে তারা কম দামে কিনতে পারতেছে না, কিন্তু প্রয়োজনে বাধ্য হয়ে বেশি দামে কেনা লাগতেছে এবার।